কক্সবাজার, চট্টগ্রাম ও ৩ পার্বত্য এলাকা থেকে নামছে পানি, স্পষ্ট হচ্ছে ক্ষয়ক্ষতি। কমেনি পানিবন্দী লাখো মানুষের দুর্ভোগ। পুরো বান্দরবান জেলা এখনো বিদ্যুৎহীন, স্বাভাবিক হয়নি টেলিযোগাযোগ। বন্যা পরিস্থিতি নিয়ে আলোচনাতে এবার খাগড়াছড়ি থেকে আমাদের সাথে যোগ দিচ্ছেন সহকর্মী সমীর মল্লিক। সমীর, খাগড়াছড়িতে এখন কি পরিমাণ পর্যটক আটকা পড়ে আছেন, বিশেষ করে সাজেকে তাদেরকে স্থানীয় প্রশাসন কি ধরনের সহায়তা দিচ্ছে? দেখুন, আপনি যে বিষয় জানতে চেয়েছেন পর্যটকের বিষয়টা, গত প্রায় 3 দিন ধরে সাজেকে 4 শতাধিক পর্যটক তারা আটকে ছিল। আজকে সকালে সাজেক এবং খাগড়াছড়ি সড়কের যে বাগাইহাট অংশ সেটি কিন্তু পানি কমে যাওয়ায় সড়ক যোগাযোগ স্বাভাবিক হয়েছে এবং আটকা পড়া পর্যটকরা কিন্তু তারা বাড়ি ফিরেছে। এই মুহূর্তে আছি আমি খাগড়াছড়ি লংগদু সড়কে, যে সড়কটি আসলে গত 4 দিন ধরে পানির চেয়েছিল এবং এই সড়কে ডুবে থাকার কারণে মূলত লংগদুর সাথে খাগড়াছড়ির যে সড়ক যোগাযোগ এবং এখানে যে দিঘিনালার মেরুং অংশ রয়েছে, সেই মেরুংয়ের সাথে কিন্তু যে সড়ক যোগাযোগ সেটা বন্ধ রয়েছে এবং এই অঞ্চলটি সবচেয়ে বেশি বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে। অন্তত প্রায় 6 শতাধিক বাড়ি কিন্তু এখানে পানিতে ডুবে আছে। এখন আমরা যে পানির স্তর দেখছি, এখন অন্তত 3 শতাধিক পরিবার কিন্তু এখন পর্যন্ত পানিবন্দী এবং একই সাথে মেরুং বাজারে এটি একটু নিচু এলাকা হওয়ায় সেখানেও কিন্তু আরও প্রায় বেশ কিছু দোকানপাট কিন্তু এখন পর্যন্ত পানির নিচে রয়েছে, যে কারণে আসলে গত 3 দিন ধরে পানির নিচে থাকার কারণে এখানে আসলে তাদের ব্যাপক পরিমাণ মালামাল ছিল সেটা কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে এবং এখানে সাধারণ মানুষ তাদের যে অভিযোগটা রয়েছে যে আসলে এখানে প্রতি বছরেই কিন্তু এরকম বন্যা সৃষ্টি হয়, কিছুটা বৃষ্টি হলেই কিন্তু আপনার বন্যার পরিস্থিতি তৈরি হয় এবং এর পরবর্তীতে আসলে এখানে যে পরিমাণ ক্ষতিগ্রস্ত হয়েছে, বিশেষ করে যারা কৃষক রয়েছে, এখানে কিন্তু 528 হেক্টর জমি যে আমনের যে ফসল সেটা কিন্তু এখনো কিন্তু সে পানির নিচে আছে। আমরা এখন যে রাস্তাটিতে দাঁড়িয়ে আছি এটি মূলত হচ্ছে খাগড়াছড়ি লংগদু সড়ক। এর পাশে এগুলো কিন্তু পুরোটাই আসলে ফসলি জমি, যেখানে আসলে বিভিন্ন ধরনের সবজি এবং আমনের চারা রোপণ করা হয়েছে 1 থেকে 2 সপ্তাহ আগে। তা কৃষকরা আমাদের যে অভিযোগটা করেছে, আসলে যে পরিমাণ তাদের আসলে ক্ষতি হয়েছে, এর আগেও বেশ কয়েকবার বন্যাতে তাদের যে ক্ষতিটা হয়েছে কিন্তু কৃষি বিভাগ থেকে কোনো ধরনের তারা সহযোগিতা পায়নি। একই সাথে এখানে মৎস্য বিভাগ বেশ কিছু প্রায় পুরো উপজেলাতে 2 শতাধিক পুকুর কিন্তু ভেসে গেছে, কিন্তু এখন পর্যন্ত যারা এখানে মাছ চাষের সাথে জড়িত তারা কিন্তু সেভাবে তেমন কোনো ধরনের ক্ষতিপূরণ পায়নি এবং তাদের পক্ষ থেকে দাবি করা হয়েছে এই সময়ে যদি কৃষি বিভাগ এবং মৎস্য বিভাগ যদি তাদের পাশে না দাঁড়ায় তাহলে আসলে তারা বড় ধরনের একটা ক্ষতির সম্মুখীন হবে। একই সাথে এখানে আপনি জানেন আজকে যে পরিস্থিতি রয়েছে, এটা হয়তো পুরো এলাকাটি এখনো প্লাবিত রয়েছে, অন্তত 3 থেকে 400 পরিবার এখন পর্যন্ত পানি নিচে আছে। তবে বৃষ্টি যদি না হয় তাহলে এই পানিটা সরে গেলে বন্যার যে দুর্ভোগ সেটা থেকে তাদের হয়তো কিছুটা রক্ষা পাবে। খাগড়াছড়ি থেকে বন্যা পরিস্থিতি সবশেষ তথ্য জানাচ্ছিলেন সহকর্মী সমীর মল্লিক। এখন বিকাশ অ্যাপেই পাবেন দেশের প্রথম ডিজিটাল লোন। বিকাশ অ্যাপের লোন অপশনে গিয়ে সিটি ব্যাংক থেকে 20,000 টাকা লোন নিয়ে নিলাম, একদম ইনস্ট্যান্ট, কোথাও যাওয়া লাগে নাই, কাগজপত্রেরও ঝামেলা নাই।